আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে চলে এসেছি একটা শর্ট ভিডিও নিয়ে, যে ভিডিওতে আমি দেখাবো এই 6 পিসের বিউটি ব্লেন্ডার জারটা নিয়ে। এটা খুবই একটা কিউট বিউটি ব্লেন্ডার জার, 6 পিসের এটা। আর এটার পাফগুলো এক একটার এক এক রকম সাইজে, যে আমি দেখিয়ে দিচ্ছি সাইজগুলো। ছোট বড় সব সাইজেরই আছে। এই যে দেখুন, সবচেয়ে কিউট একদম ছোট্ট একটা পাফ, আর বড়র মধ্যেও আছে, দেখাচ্ছি। এই যে সেম কালারেরই এই দুইটা আছে এই বক্সে, আরও আছে। দেখুন এই যে এক একটা এক এক শেপের কিন্তু এই পাফ সেটগুলা, টোটাল 6 পিসের। এই যে দেখুন, খুবই সুন্দর কিউট একটি বিউটি ব্লেন্ডার বক্স। আপনারা যারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করুন। এই যে দেখুন, এই কিউট একটা বিউটি ব্লেন্ডার জারে পেয়ে যাচ্ছেন 6 পিসের এই পাফ সেটটি।